হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিপ্লব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সামনে একটি 32 ইঞ্চি প্যানেল দেখতে পাচ্ছেন। 32 ইঞ্চি প্যানেল বলতে নয়, 24 হোক, 25 হোক, 20 হোক, প্যানেলের হিসাব সব একই। তো আমরা আপনাদেরকে আজকে যে বিষয়টা সম্পর্কে নলেজ দিব, সেটা হয়তো আপনারা ইতিপূর্বে ইউটিউবের কোনো ভিডিওতে হয়তো দেখতে পাবেন, সেটা আমি বলবো না যে কেউ পাননি। তবে আমি যে টিপসটা দিব, এই টিপসটা সাধারণত কোনো টেকনিশিয়ান ভাই দিয়ে থাকে না। আমরা এই টিভিটার সিকেবি লাইন সম্পর্কিত আরেকটা তথ্য দেই আপনাদেরকে। সিকেবি লাইন আপনারা কিভাবে লাগাবেন এবং কিভাবে কাটবেন, এই প্যানেলের একটা সিকেবি লাইন কাটা এবং কিভাবে আপনারা সিকেবি লাইনগুলো সংযোগ দেবেন, সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। না, আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়টি, টিভিটা আমরা অলরেডি খুলে রেখেছি যাতে যাতে শর্ট টাইমের মধ্যে আমরা ভিডিওটি তৈরি করে নিতে পারি। সেই কারণে আমরা এই প্যানেলটার মধ্যে কিন্তু শর্ট পেয়েছি। এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে যে সিকেবি লাইন, এই পাশে শর্ট পেয়েছি আমরা, কিন্তু এ পাশে শর্ট পেয়েছি আমরা, কিন্তু সিকেবি লাইন দুই পাশে শর্ট পেয়েছি। হয়তো এই প্যানেলটার মধ্যে একটু কাটা আপনারা বেশি দেখতে পাচ্ছেন, আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। একটু বেশি কাটা, এটা আমরা কাটিনি, এটা কোনো টেকনিশিয়ান ভাই এভাবে কাটছে। সেই টেকনিশিয়ান ভাই এই টিভিটা নিয়ে এসেছে। আমরা আপনাদেরকে এই দুই পাশে শর্ট থাকার কারণে কিন্তু সে আর সেটি রিমুভ করাইতে পারেনি। তা যদি প্যানেলের মনে করেন যে আপনাদের এ পাশেও শর্ট থাকে, এ পাশে যখন আপনারা সিকেবি লাইন সংযোগ দিবেন, দেওয়ার পরে যদি এই পাশে ডিসি টু ডিসি আইসি যদি ভোল্টেজ প্রেজেন্ট না হয়, তারপরে দেখা গেল যে এ পাশের সংযোগ কেটে দেওয়ার পরে আমরা এই পাশের সংযোগগুলো যদি লাগাই দেওয়ার পরেও যদি ডিসি টু ডিসি আইসি আমাদের ভোল্টেজ প্রেজেন্ট বন্ধ করে দেয়, আবার যদি দুই পাশে কাটার পরে যদি ডিসি টু ডিসি আইসি আমাদের ভোল্টেজ অ্যাকুরেটভাবে প্রদান করে থাকে, তা সেই ক্ষেত্রে আপনারা কি স্টেপ নেবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। আপনাদেরকে প্রথম যে কাজটি করতে হবে, আর একটা জিনিস বলে রাখি, এটা এলইডি টিভি, কিন্তু এই টিভিটির এই সমস্যাটা রিপেয়ার করার ক্ষেত্রে যে প্রসেসটি অবলম্বন করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। আপনারা আগে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদেরকে আগে শর্টটি বের করে নিতে হবে। সিকেবির যে লাইনগুলো থাকে সেই লাইনগুলো থেকে আপনাদেরকে শর্টটা বের করে নিতে হবে। শর্টটা বের করার ক্ষেত্রে আপনারা যে প্রসেসটি অবলম্বন করবেন, যদি অ্যানালগ মিটার থাকে অ্যানালগ মিটার দিয়েও হবে, ডিজিটাল মিটার দিয়েও হবে, আপনারা যে মিটার মনে চায় সেই মিটার ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। আপনারা মিটারের কন্টিনিউটি কিন্তু ওমসে দিবেন। এখানে দেখুন মিটারের কন্টিনিউটি কিন্তু ওমসে দেওয়া আছে। আমরা দোকানে বসে ভিডিওটি তৈরি করি, তো ওই জন্য আমাদের দোকানে অনেক লোকজন আসে। যদিও আপনারা হয়তো মনে করতে পারেন যে এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস এই চ্যানেল থেকে কি কারণে টেকনিশিয়ান ভাই দিতেছে। আমাকে একজন ফোন দিছিল, ফোন দিয়ে বলতেছে, ভাই আপনি এই ধরনের টিপসগুলো কেন শেয়ার করতেছেন? ঠিক আছে, তা আমি বলে রাখি, আমি আসলে এই যে দোকানে বসে আমরা ভিডিওগুলো তৈরি করি, আমি সেই দোকান কিন্তু আমার না, আর আমি নিতান্তই দোকান করি না, শুধুমাত্র ভিডিও তৈরি করার জন্যই কিন্তু আমি এই দোকানে এসে বসি। আমি আসলে সার্ভিস করি, অবসর সময় এই ভিডিওগুলো তৈরি করে দেই। তবে যার দোকানে আসি সে একটু উপকৃত হয়, তাকে আমি এই সব ধরনের টিপসগুলো দেই। যেমন তাকে আমি মাইক্রোস্কোপ তৈরি করে দিয়েছি, দেখুন আমরা মাইক্রোস্কোপটা দেখাচ্ছি। আপনারা যদি এই ধরনের মাইক্রোস্কোপ তৈরি করে নিতে চান, তাহলে অবশ্যই সীমিত প্রাইসের মধ্যে সেই সংক্রান্ত ভিডিও আমি মাইক্রোস্কোপটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কারণ এলইডি প্যানেলে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই মাইক্রোস্কোপ লাগবে, মাইক্রোস্কোপ ছাড়া আপনারা কাজ করতে পারবেন না। দেখুন এখানে যদি আমরা কোনো কাটাকাটি করি তাহলে দেখুন এখানে কত ফ্রেশ দেখা যাচ্ছে। আমরা যে জায়গাতে কাজ করব সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখুন আমরা যে এখানে কাজ করব কত বড় করে জুম করে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে মাইক্রোস্কোপটা আবারও দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনারা যদি এই ধরনের মাইক্রোস্কোপ সীমিত প্রাইসের মধ্যে তৈরি করে নিতে চান তাহলে অবশ্যই সেই সংক্রান্ত ভিডিও, আপনারা এমনকি সিআরটি যে টিভি রয়েছে এই টিভির মধ্যে কিন্তু আপনারা মাইক্রোস্কোপ তৈরি করতে পারবেন, সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। কারণ মাইক্রোস্কোপ দরকার রয়েছে, মাইক্রোস্কোপ ছাড়া বর্তমান টিভিগুলোতে কাজ করা একটু দুষ্করই ব্যাপার হয়ে থাকে।
তা যা হোক আসি, আমি যেটা আপনাদেরকে শিখাবো আজকে সেটা হচ্ছে যদি সিকেবি লাইন আমার এপাশেও শর্ট থাকে এপাশেও শর্ট থাকে, সেক্ষেত্রে আমরা কি কি স্টেপ নিব। টিভি আমার 100% যে ঠিক হবে সেটা বলা বাহুল্য, তারপরেও 99% আশা করা যায় যে আমাদের টিভিটা ঠিক হবে। তা আমরা যখন সিকেবি লাইনের যে শর্টগুলো, সিকেবি লাইন বলতে সিকেবি যে এখান থেকে লাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে, অবশ্যই শুধুমাত্র এই ডিসি টু ডিসি আইসি, কিন্তু ডিসি টু ডিসি আইসি থেকেও কতক সময় ভোল্টেজ যায়, কতক সময় আবার গামা আইসি থেকেও কিন্তু এই সিকেবি এর মধ্যে কিন্তু ভোল্টেজগুলো ঢোকে। এই আপনাদেরকে কিন্তু আর একটা বিষয় নলেজ রাখতে হবে, সেটা হচ্ছে এই সিকেবি লাইনটা যায় কোথায়। এই সিকেবি লাইন কিন্তু সরাসরি আমাদের যে প্যানেল যেটা আপনারা স্ক্রিনে দেখতে পান, সরাসরি কিন্তু সেখানে যায়। এই বিষয়টা আপনারা মাথার মধ্যে রাখেন, সরাসরি কিন্তু সেখানে সুতার মতো কিছু তার আছে, সেই তারের মধ্যে যায় এবং সেই তারটা হয় কি, সেই তারটা কিন্তু জ্বলে যখন সেই তারের মধ্যে, সেগুলো তার বলা যাবে না, সেগুলো এক ধরনের ফিলামেন্টে বলা চলে। যেমন সাদা কালো টিভির মধ্যে যে ফিলামেন্ট রয়েছে সেটা গ্যাসের মাধ্যমে জ্বলে, এটা অবশ্যই কোনো প্রসেস রয়েছে, যেমন আমরা এখন ফাইবার তার বলে থাকি, সেই ফাইবার তারের মতোই কিন্তু এখানে যে ছোট একটা সুইয়ের মতো, সুইয়ের থেকে ছোট হবে সেই ধরনের তার দিয়ে কিন্তু প্যানেলগুলো তৈরি করা হয়। যখন এটা আমাদের শর্ট হবে, আমরা সেই শর্টটা বের করব কিভাবে, আগে আপনাদেরকে কিন্তু সেটা বের করে নিতে হবে। সেটা বের করার ক্ষেত্রে আপনাদেরকে আগে কিন্তু খুঁজে নিতে হবে সিকেবি লাইন কোনগুলো। তা সিকেবি লাইন কোনগুলো, সেগুলো তো সাধারণত 90% প্যানেলে কিন্তু দেখুন এখানে যে সাইডে কিন্তু লেখা রয়েছে, আপনারা লেখাগুলো স্পষ্ট করে দেখুন, এখানে লেখা রয়েছে, এই যে দেখুন এখানে লেখা রয়েছে। এখান থেকে আমরা সহজে এই সিকেবি লাইন এখানে নির্ণয় করে নিতে পারি। এখানে নির্ণয় করার পরে দেখা গেল যে যদি আমরা এখানে নির্ণয় করতে যাই তাহলে একটা সহজলভ্য ব্যাপার। আর আপনারা মিটারের কন্টিনিউটি ওমসে দিবেন, ওমসে দেওয়ার পরে আমরা যদি এখানে মিটারটা ধরি, মিটারের এই পাশে যদি ধরি, এই সিকেবির এখানে ধরার পরে অবশ্যই আমাদের এখানে কোনো না কোনো পয়েন্টের উপরে কিন্তু আমাদের মিটারটা শর্ট দেখাবে, কোনো না কোনো পয়েন্টের এখানে কিন্তু আমাদের মিটারটা অবশ্যই শর্ট দেখাবে। দেখুন আমরা আপনাদেরকে আপনাদের মিটারের দিকে লক্ষ্য করতে হবে। আমাদের সামনে রাস্তা, তো রাস্তার আলোর জন্য হয়তো এখানে আমাদের হয়তো সিকেবি লাইন সঠিকভাবে ধরা হয়নি আমরা আগে। আর অবশ্যই আপনারা এগুলোর যখন মিটারে মানে এই টিভিগুলোর মধ্যে যখন আপনারা কাজ করবেন, তখন অবশ্যই আপনারা মিটারের সামনে সুই লাগিয়ে নেবেন। সুই লাগাইলে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। অবশ্যই এখানকার কোনো না কোনো, এই দেখুন এই দেখুন এখানে এই যে পয়েন্টটা কিন্তু শর্ট দেখাচ্ছে, তাহলে আমরা ধরে নিব এইখানকার যে সিকেবি লাইন যেটা প্রিন্টের মাধ্যমে এখানে কিন্তু সেটাই চলে এসেছে। এইখানে যে টেস্ট পয়েন্টগুলো দিয়েছে, সেই টেস্ট পয়েন্টগুলো কিন্তু এইখানে আপনাদেরকে মিটার দিয়ে ধরে কিন্তু বের করে নিতে হবে। আমরা যখন সিকেবি লাইন এখান থেকে এখানে মিটার ধরে বের করে নিলাম, সেইভাবে আপনাদেরকে শর্টটাও কিন্তু বের করে নিতে হবে। আর অবশ্যই যখন আপনারা প্যানেলের শর্টটা কাটবেন, প্যানেলের শর্টটা কাটার ক্ষেত্রে আপনারা অবশ্যই আগে এই সংযোগটা খুলে দিবেন। এই সংযোগটা খুলে দেওয়ার পরে অবশ্যই এটা ভালো করে দেখে নেবেন, এটা ভালো করে আবার কাটা আছে কিনা, এই বিষয়টা আপনারা মাথার মধ্যে রাখবেন। এটা স্পষ্ট করে হ্যাঁ কাটা রয়েছে, সমস্যা নাই, আমরা এখানে দিতে পারবো। এখন এইখানে যে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে যে শর্টটা আমি একটু মাইক্রোস্কোপে আরও একটু ভালো করে দেখে নিই, কেন জানি সন্দেহ মনে হচ্ছে আমার, কাটাকাটি হয়তো। দেখুন আমরা যে মাইক্রোস্কোপটা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখানে একটু দেখে নিই আমাদের যে কাটাকাটির যে বিষয়টা রয়েছে সেটা কতটুকু ক্ষতিগ্রস্ত আছে। না, কাটা আছে, সমস্যা নাই, কাটা আছে। এখন আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে এই সিকেবি যেটা প্যানেলের মধ্যে রয়েছে সেটার কোনটা শর্ট সেটা আমাদেরকে বের করে নিতে হবে। সেটা বের করা অত্যন্ত সহজ। আমরা এখানে সিকেবি সাধারণত 3টে থাকে, 4টেও থাকে। এটা প্যানেলের এই প্যানেলের মধ্যে সিকেবি শুধুমাত্র একটা রয়েছে। আপনার আইসি নাম্বারটা দেখে নেন, দেখতে হবে না, সব প্যানেলের হিসাব একই। আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আমরা মিটারটা ক্যামেরাটা একটু জুম করে দিয়েছি, তো ওই জন্য আমাদের একটু সমস্যা হতেছে। তারপর আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব, আমরা এমনভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব, আমরা আশা করি আপনাদেরকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আমরা একটু এটা আগে আরও ভালো করে মুছে নিই। হ্যাঁ, এখন মুছে নেওয়ার পরে আরও স্পষ্ট দেখা যাচ্ছে।
স্পষ্ট দেখা যাচ্ছে। আপনারা এখানে শর্টটা বের করে নেবেন, এখানে শর্টটা কিভাবে বের করে নেবেন সেটা আমরা দেখাই দিতেছি। অবশ্যই যদি আপনি ইলেকট্রনিক্সের কাজ শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, আমার ভিডিও অন্তত পক্ষে, কারণ আমি সব কিছু ডিটেলসে আপনাদেরকে জানাবো। কারণ আমি এই টেকনিশিয়ানের কাজ করব না, আমি শুধুমাত্র আপনাদের শেখানোর উদ্দেশ্যে এই ভিডিওগুলো তৈরি করি। আমি এখানে ক্যামেরাটা রাখবো, তাহলে সুবিধা হবে, নাহলে আমার একটু অসুবিধা হতেছে। আপনারা অবশ্যই বুঝে নেবেন, সমস্যা নাই। আমি সেইভাবেই ক্যামেরাটা আমি এখানে রেখে দিই, আপনারা তাহলে আমার সুবিধা হবে। পক্ষান্তরে আমরা মিটারটা আপনাদেরকে না দেখালে তো হবে না, মিটারটা আপনাদেরকে, আচ্ছা আমি এখানে ধরার পরে আপনাদেরকে মিটারটা দেখালেও তো হবে, সমস্যা নাই। এই দেখুন আমরা কোথায় ধরতেছি, আমরা এখানে এই পাশে কিন্তু আমরা কোনো কিছু করব না, আমাদের শর্ট কিন্তু প্যানেলের মধ্যে যেহেতু শর্ট, তাইলে আমরা এইখানে মিটারটা ধরবো, সিকেবির এখানে ধরবো। ধরার পরে যদি আমরা এখানে একটা একটা করে দেখে নিব এটার মধ্যে শর্ট নেই, এই যে এইটার মধ্যে শর্ট, সিকেবি 1 থেকে সিকেবি যে সিকেবিবি 1 সেটাই কিন্তু শর্ট। আমি দেখুন এখানে দেখাচ্ছি আপনাদেরকে মিটারে, দেখুন মিটারটা ফুল দেখা যাচ্ছে, মিটারটা ফুল দেখায়। আমি আপনাদেরকে অ্যানালগ মিটার দিয়ে দেখাই দিব, দাঁড়ান আমি ক্যামেরাটা দিয়ে আপনাদেরকে ধরে দেখাচ্ছি। আপনারা শর্টটা কিভাবে বের করবেন সেটাই মুখ্য বিষয়। শর্ট যদি আপনারা বের করতে না পারেন, তো রোগে যদি বের করতে না পারেন, তাহলে দেখুন আমরা এখানে যেভাবে আবারও দেখতেছি, দেখুন আমরা এখানে ধরছি, ধরার পরে এখন আমরা মিটারের দিকে আপনাদেরকে দেখাবো। এই দেখুন এই যে মিটারের কিন্তু এখানে ক্যামেরাটা জোন করে, দেখুন এই যে মিটার কিন্তু যখন আমরা এখানে ছেড়ে দিতেছি তখন কিন্তু এই যে আমাদের শর্টটা দেখাচ্ছে। এই শর্টটা কিন্তু আপনাদেরকে রিমুভ করতে হবে। এই শর্টটা আমরা রিমুভ করার অপশন পাবো, কি জন্য পাবো, কারণ এখানে কিন্তু দুই পাশে সিকেবি লাইন রয়েছে। আমি মিটারটা একটু, হ্যাঁ এইবার আপনাদেরকে সুবিধা হবে, মিটারটা আমরা আপনাদেরকে ছোট করে আমি দেখাবো। এবারও দেখাবো আমি আপনাদেরকে, অবশ্যই শর্টটা আপনারা কিভাবে বের করবেন না, এভাবে হতেছে না। আমি ক্যামেরাটা রেখে দিলাম, রেখে দেওয়ার পরে অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা ভিডিওগুলো দেখবেন, এটা অত্যন্ত গুরুত্ব। এইবার আমি আপনাদেরকে বুঝাবো, আমি চাচ্ছি আপনাদেরকে বুঝিয়ে দিতে, যাতে আপনারা এইগুলো টিভি ঠিক করতে পারেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাবো। আমি আগে মিটারটা এখানে রেখে দিই, এই দেখুন মিটারটা আমি এখানে, মিটারটা ফুল ওমস আপনাদেরকে দেখাতে হবে। আপনারা মিটারেও দেখতে পাচ্ছেন, আবার আমরা এই সিকেবি লাইনটা যখন আমরা এখানে চেক করতেছি, আপনারা অবশ্যই দেখুন, আমরা যখন এই সিকেবি লাইনটা এইভাবে চেক করবো, দেখুন এই যে আমাদের সিকেবি লাইন কিন্তু শর্ট দেখাচ্ছে, এই যে সিকেবি লাইনটা আমাদের এইটা শর্ট। এখন এই লাইনটা আমাদেরকে কিন্তু শর্ট কাটাতে হবে। এই লাইনটা যদি আমরা শর্ট কাটাইতে যাই, তাহলে কিভাবে শর্টটা আমরা কেটে নিব সেটা আমি আপনাদেরকে বিষয়টা ডিটেলসে বুঝিয়ে দিব। আপনারা এই ধরনের একটা পয়েন্ট নেবেন আর কি, সেটা এই ধরনের যে লাগবে তা নয়, যে কোনোভাবে আপনারা এই যে এখানে যে আমরা শর্টটা পেলাম, দুই সিকেবির মধ্যে যে এক হয়ে গেছে, সেই শর্টটা কাটার ক্ষেত্রে এই ধরনের একটা করবেন, সিস্টেম করে নেবেন, যেভাবে হোক, মানে এখান থেকে দুইটা তার জন্য এই পাশে নিয়ে আমরা সেই তারটা মিটার দিয়েও দেখতে পারি। এই ধরনের একটা আপনারা প্রসেস তৈরি করে নেবেন। আমরা আপনাদেরকে এখন এটি লাগিয়ে আগে সংযোগ দিয়ে তাহলে বিষয়টা আপনাদেরকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব। অবশ্যই আমার ভিডিওগুলো একটু লং হলেও আমি সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আমরা কিন্তু এখন দুইটা তার লাগিয়ে নিয়েছি। আমরা আপনাদেরকে তারটা লাগানো অবশ্যই দেখাই দিব, আপনারা কিভাবে লাগাবেন। আমি আগে মাইক্রোস্কোপে সেটি দেখি নেই যে আমাদের কোনো তারটা লাগানোর মধ্যে আপনারা মাইক্রোস্কোপ উপরে দেখতে পাচ্ছেন। তো মাইক্রোস্কোপ করি, হ্যাঁ এই দেখুন, আমরা একটু তারটা দেখে নেব। হ্যাঁ, আমাদের লাগা ঠিক রয়েছে। তারপরে আমরা আপনাদেরকে এখানে জুম করে দেখাচ্ছি। দেখুন আমরা যেভাবে সংযোগটা দিয়েছি আপনাদেরকে কিন্তু সেম একই ক্যাটাগরিতে সংযোগটা দিতে হবে। আমি আগে আপনাদেরকে জুম করে এখানে দেখাই। এই দেখুন আমরা কিন্তু এখানে দুইটা তার, এই যে দুইটা তার, এই পাশের তারটা এবং এই যে এই পাশের যে তারটা রয়েছে, এই যে দেখুন এই দুইটা তার কিন্তু আমরা কি করছি, এখানে কিন্তু দুই পাশে লাগিয়ে দিয়েছি। এই দেখুন এখানে আবারও তার লাগা যেহেতু আপনারা দেখছেন, আমরা এখন এটা ছোট করে নেব। এই দেখুন আমরা কিন্তু এই যে দুই পাশে এটা লাগিয়ে দিয়েছি। এই দেখুন এটা দুই পাশে লাগিয়ে দিয়েছি। এই দেখুন, হ্যাঁ, দেওয়ার পরে এখানে আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে মিটার দিয়েও দেখে নিতে হবে। আমাদের বড় মিটারটা সমস্যা হতেছে, আমরা আপনাদেরকে এখন অ্যানালগ মিটার দিয়ে দেখাচ্ছি। অ্যানালগ মিটারে আমাদের একটু সুবিধা হয়। অ্যানালগ মিটারে আপনারা 200 ওহমস পাবেন, 2000 ওহমস পাবেন, 2000 ওহমসে দিবেন। দেওয়ার পরে দেখুন আমরা যখন এখানে দিচ্ছি তখন কত ওহমস দেখাচ্ছে, 517 ওহমস দেখাচ্ছে। এখন এখানে আপনাদেরকে কিন্তু ভোল্টেজ দিতে হবে, ভোল্টেজ দিয়ে এই শর্টটা কিন্তু রিমুভ করতে হবে। তা এই ভোল্টেজটা আপনারা কিভাবে দিবেন সেটা আমরা আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দিব। এই ভোল্টেজটা দেওয়ার ক্ষেত্রে আপনারা এই যে সার্কিট দেখতে পাচ্ছেন, সাদা কালো টিভির সার্কিট নয়, কালার টিভির সার্কিটে লাগবে। আমি এটা আপনাদেরকে শর্ট করে একটা ভিডিও তৈরি করে দিব, এটা আপনারা শর্টকাটে কিভাবে তৈরি করে নেবেন। আমাদের এখান থেকে ভোল্টেজের প্রয়োজন হবে কিন্তু তিনটে, একটা হচ্ছে 12 ভোল্ট, একটা হচ্ছে 24 ভোল্ট যেটা ভার্টিক্যাল সেকশনে দেওয়া হয়, আর একটা 110 ভোল্ট, সেটাও আমাদের লাগবে। তা আমরা আপনাদেরকে এখানে আগে আপনারা এইভাবে একটা তার নিয়ে নেবেন, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি ভালো করে। এইভাবে একটা তার নিয়ে নেবেন। তার নেওয়ার পরে আমাদের দরকার কি, আমাদের দরকার এই সার্কিট থেকে শুধুমাত্র ভোল্টেজ, অন্য কিছু আমাদের দরকার নাই। আমরা কিভাবে ভোল্টেজটা নেবেন সেটাও দেখাই দিতেছি। ভোল্টেজটা নেবেন আপনারা এখান থেকে, এটা অবশ্যই বডির মধ্যে, কালো তারটা বডির মধ্যে লাগাই দিবেন, তাহলে সুবিধা হবে। এখানে কোনো নেগেটিভ পজিটিভের ভোল্টেজের বিষয় নয়, শুধু ভোল্টেজ হলেই হবে, অন্য কিছু নয়। তারপর আমরা এখানে ফিল্টারিং করা ভোল্টেজ নিব। ফিল্টারিং করা ভোল্টেজ নিলে আমাদের একটু সুবিধা হবে। আমরা প্রথমে অডিও সেকশনের ভোল্টেজটা নিব। এই ঝালাই করাটা আপনাদেরকে দেখাই দিই। দেখুন প্রথমে কিন্তু আমরা অডিও সেকশনের ভোল্টেজটা নিব। আমরা একবারে বেশি ভোল্টেজ এখানে দিব না, আমরা ধীরে ধীরে ভোল্টেজটা প্রয়োগ করব। আমি আবারও আপনাদেরকে মিটারটা আমাদের দেখা যায়, আমরা সার্কিটটা এই সার্কিট থেকে ভোল্টেজ নেওয়ার বিষয়টা অবশ্যই আপনারা জানেন। আমরা আগে এখানে আপনাদেরকে মিটারটার দিকেও আপনাদেরকে দেখতে হবে। আমরা সার্কিটের মধ্যে আগে কানেকশন দিব। সার্কিটের মধ্যে কিন্তু আমরা কানেকশন দিয়েছি। আমি আপনাদেরকে একবারে সূক্ষ্মভাবে শিখিয়ে দিব, আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আপনারা কিভাবে শর্টগুলো রিমুভ করবেন। এই আমরা এটা মাথা বের করে নিলাম, মাথাটা বের করে নিতে হবে, মাথা বের করে না নিলে কাজ করবেন কিভাবে। হ্যাঁ, আমরা কিন্তু এখানে অলরেডি সার্কিটের মধ্যে কিন্তু কানেকশন দিয়ে দিয়েছি। এই সার্কিটের মধ্যে কিন্তু আমরা অলরেডি কানেকশন দিয়েছি। এখন আমরা এখানকার ভোল্টেজটা আপনাদেরকে দেখাই দিব। ভোল্টেজটা দেখার ক্ষেত্রে অবশ্যই আমরা মিটারের কন্টিনিউটি ভোল্টেজে দিব। 20 ভোল্ট দিব না, আমরা 200 ভোল্টে দিয়ে দিব। দেওয়ার পরে এইখানকার ভোল্টেজটা আমরা আপনাদেরকে দেখাই দিতেছি। দেখুন এইখানকার যে ভোল্টেজটা কত আছে সেটা আপনারা মিটারের দিকে লক্ষ্য করেন। এখানে প্রায় 9 ভোল্টের মতো রয়েছে। 9 ভোল্ট দিয়ে আমরা আগে দেখাবো। আমরা অবশ্যই মিটার ওমসে 200 ওমস 2000 ওমসে রেখে দিব। দেওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে, এইদিকে লক্ষ্য রাখুন, এটাই কিন্তু আমাদের সিকেবি যেটা শর্ট সেটা কিন্তু লাগাই রয়েছে।
আপনারা জাস্ট এখানে কিন্তু ছোঁয়াবেন, এখানে আবার ধরে রাখবেন না। এই যে আমি যেভাবে ছোঁয়াচ্ছি, ছোঁয়াটা দেখে নেন আপনারা। এই যে এইভাবে আপনারা এখানে ছোঁয়াবেন না, আগে 9 ভোল্ট দিবেন অথবা 12 ভোল্ট দিলেও হবে, এর উপরের ভোল্টেজ আপনারা এখানে আগে দিবেন না। হ্যাঁ, দিলাম আমরা। দেওয়ার পরে এখন আমাদের মিটার কিন্তু ওমসে দেওয়াই রয়েছে, 2000 ওমসে দেওয়া রয়েছে। এখন আমরা এখানে চেক করব, দেখি আমাদের শর্টটা আমাদের এখনও কাটেনি। তাহলে এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আমাদেরকে এখানে ভার্টিক্যাল সেকশনে যে ভোল্টেজটা দেওয়া হয় 24 ভোল্ট, আমরা সেখান থেকে ভোল্টেজটা আবার নিব, মানে ভোল্টেজটা আমরা একটু বাড়াই দিব। আমরা এখানে এখন 24 ভোল্ট নিলাম। আমি মিটার দিয়েও আপনাদেরকে ভোল্টেজটা দেখাই দিব। আমি অনুপঙ্খভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই ধরনের প্যানেল কিন্তু রিপেয়ার করতে পারবেন। আমার মিটার কিন্তু আমি আবার ভোল্টেজে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আপনাদেরকে আমরা ভোল্টেজটা দেখাচ্ছি। দেখুন, হ্যাঁ দেখুন, এখানে কিন্তু প্রায় দেখা যাচ্ছে মিটার এখানে কিন্তু 23 ভোল্ট কিন্তু চলে এসেছে। ভোল্টেজটা মিটারটা দেখা যায় না কেন? মিটারটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। মিটারটার ভোল্টেজটা দেখা যাচ্ছে না, আমি মিটারটা এদিক ঘুরিয়ে দিতেছি। হ্যাঁ, এইবার দেখা পাবেন আপনারা। দেখুন, এখানে আমরা যখন চেক করতেছি তখন কিন্তু প্রায় 23 ভোল্টের কাছাকাছি রয়েছে। একবারে আবার এখানে আপনারা ভোল্টেজ দিবেন না। আমরা এখন এখানে 23 ভোল্ট দিয়ে কমপক্ষে 5 থেকে 6 বার ছোঁয়াবো। এই 1 2 3 4 5 6, এই যে এইভাবে আপনারা ছোঁয়াবেন। ছোঁয়ার পরে আবার কি করবেন, মিটার আবার আপনারা 2000 ওমসে দিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও দেখবেন যে আমাদের শর্টটা কাটলো কি না। না, আমাদের শর্টটা এখনও কাটেনি। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে 110 ভোল্ট যেটা রয়েছে সেই 110 ভোল্ট আমাদেরকে নিতে হবে। আমি আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখাবো। সার্কিট থেকে আমরা কিন্তু এখন 110 ভোল্ট নিতেছি। আমরা সার্কিটের মধ্যে কানেকশন দিলাম, দেওয়ার পরে আমরা 200 ভোল্ট দিয়ে আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখাচ্ছি। এই দেখুন, 100 ভোল্ট আমাদের রয়েছে। 100 ভোল্ট থাকলেও হবে, সমস্যা নেই। 100 ভোল্টে দেওয়ার পরে আপনারা এটা আবার এইভাবে ধরবেন। এই দেখুন, এটা আমরা কিন্তু এইভাবে এখানে ধরতেছি। ধরার পরে এটা আপনারা ছোঁয়াবেন। অবশ্যই এটা দুইটা একসঙ্গে ধরবেন না, ধরলে কিন্তু শর্ট করবে। এইভাবে আপনারা ছোঁয়াবেন। ছোঁয়ার পরে আপনারা আবারও মিটারটার কন্টিনিউটি 2000 ওমসে দিবেন। দেওয়ার পরে আপনারা চেক করবেন আমাদের শর্টটা কাটলো কি না। আশা করি, হ্যাঁ দেখুন, আমাদের শর্টটা কিন্তু এখন কেটে গেছে। আমাদের এই প্যানেলের শর্টটা কিন্তু কেটে গেছে। দেখুন, শর্টটা কিন্তু কেটে গেছে। দেখুন, এখন কিন্তু আর ওমস দেখাচ্ছে না। এখন কিন্তু আমাদের আর ওমস দেখাচ্ছে না। তাহলে এই পাশের শর্টটা যেহেতু আমাদের এভাবে কেটে গেল, তাহলে আমরা অবশ্যই এখন প্যানেলটার মধ্যে কানেকশন দিব। কানেকশন দেওয়ার পরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কি রেজাল্ট আসে। আমাদের কিন্তু এই পাশে শর্ট থাকলো, এই পাশের শর্টটা আমরা রিমুভ করব। তা যদি এই পাশেরটা রিমুভ হয়ে গেল, তাহলে আমরা এই পাশের কানেকশনগুলো দিয়ে দেখতে পারি। আমরা অবশ্যই এখানে কানেকশনগুলো দিব। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা আবার আপনারা রেখে দিবেন, কারণ আমাদের এই পাশের শর্টটা আমরা আপনাদেরকে কেটে দেখে দিব। আমরা আগে এখানে সংযোগটা দেই। আমরা যেটা মানে এলইডি টিভি মেরামত করার ক্ষেত্রে যেমন একটা আছে কাটিং মেথড, তারপরে এটা হচ্ছে শর্টিং মেথড, যতগুলো মেথড আছে সবগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা আগে প্যানেলটার মধ্যে কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু এখানে এখন সংযোগটি দিয়ে দিয়েছি। দেখুন, আমরা সংযোগগুলো দিয়েছি, আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
তবে আরেকটা কথা বলি, আমরা কিন্তু এ পাশে শর্ট পেয়েছিলাম, এই পাশের শর্টটা আমরা যেভাবে কাটতে সক্ষম হয়েছি, আমরা কিন্তু এই পাশের শর্টটাও সেইভাবে কেটেছি। এখানে কোনো যে কি বলে কঠিন কাজ তা কিন্তু নয়, এটা অত্যন্ত সহজ কাজ। আর আমরা তো ইতিপূর্বে বলে থাকি যে আপনারা যখন কোনো টিভিতে সাপ্লাই থাকবে, সাপ্লাই থাকার পরে যদি এরকম হাত দিয়ে কাজ করা যায়, সেটা কিন্তু রিপেয়ার করা অত্যন্ত সহজ। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এই পাশের শর্টটা যেভাবে কেটেছি, এই যে এই পাশের শর্টটা আমরা যেভাবে কেটেছি আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন, এই পাশের শর্টটাও কিন্তু আমরা সেইভাবে কেটেছি। কাটার পরও আমাদের একটা সিকেবি একেবারেই শর্ট কাটা সম্ভব হয়নি, তাই ওটা আমাদের কাটার দরকার নাই। এই পাশ থেকে এটা আমরা কাটতে সক্ষম হতে পারিনি, এই পাশ থেকে আমরা ওটা কাটতে সক্ষম হতে পারিনি, তাহলে সমস্যা নাই, কারণ এখানেও যে সিকেবি রয়েছে এখানেও কিন্তু লাইন কিন্তু একই। এখান থেকে যদি আমরা এটা মনে করেন যে এখান থেকে আমরা এটার মধ্যে সংযোগ দিলাম না, কিন্তু এখান থেকে এইটার মধ্যে মিটার ধরে দেখে নেবেন আপনারা, সেটা কিন্তু আপনাদেরকে সংযোগ অবশ্যই থাকতে হবে। সিকেবি শুধুমাত্র যে আমি সিকেবি বলতেছি দেখি যে একটাই মাত্র সিকেবি তা কিন্তু নয়, সিকেবি 1, সিকেবি 2, সিকেভি আছে, আবার 1 আছে, 2 আছে, এভাবে কিন্তু 4-5 প্রত্যেক প্যানেলে আবার 10টাও সিকেবি লাইন থাকে। তাহলে আপনারা কি করবেন, এখান থেকে যেটা পাবেন না, আমরা এখানকার শর্টটা যেটা রিমুভ করতে পারবো না, অবশ্যই কিন্তু আমাদের এখানকার শর্টটা সেইভাবে রিমুভ করার লাগবে। প্রয়োজনে ভোল্টেজ আমাদেরকে একটু বাড়াই দিতে হবে, যে কোনোভাবেই হোক আপনাদেরকে এটি শর্টটা কিন্তু রিমুভ করে নিতে হবে। আশা করি আপনারা এখন যে কোনো প্যানেলের শর্ট রিমুভ করে নিতে পারবেন। আর সংযোগ দেওয়া অবশ্যই আপনাদেরকে শিখতে হবে, সংযোগগুলো যেন নিখুঁত হয়। আমরা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন আমরা যেভাবে সংযোগটি করেছি। এছাড়া আমরা আপনাদেরকে মাইক্রোস্কোপে দেখাই দিতে পারি, সমস্যা নেই। আপনারা অবশ্যই মাইক্রোস্কোপ রাখবেন, কারণ মাইক্রোস্কোপ ছাড়া কিন্তু এখন কাজ করা মোটামুটিভাবে সম্ভব নয়। আপনাদেরকে অবশ্যই মাইক্রোস্কোপ লাগবে। আপনারা দেখুন এই যে মাইক্রোস্কোপে কিন্তু আমরা দেখে দেখে কাজটা করলাম। অবশ্যই আপনাদেরকে এইভাবে কিন্তু কাজ করতে হবে। এখন আমরা এখানে কানেকশন দিব, আমাদের ভোল্টেজটা দেখার দরকার হবে না। আমরা আশা করি আমরা টিভিটার মধ্যে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবো। আমরা টিভিটার মধ্যে কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানকার ইয়েটা বা মাইকের ফাংশনটা লাগাই দিই, দেওয়ার পরে আমরা এখন টিভিটার মধ্যে কানেকশন দিব। এটা আমাদের অফ করে দেই, আমাদের কাজ শেষ, এটা এখন আর আমাদের লাগবে না। এখন যদি আমরা টিভিটা স্ট্যান্ড বাই এইভাবে রিলিজ করে নিই, রিলিজ করে নেওয়ার পরে আগে আমাদের বারটা জ্বলে উঠুক। হ্যাঁ, বার আমাদের জ্বলে উঠেছে। আমরা এখন কাঙ্ক্ষিত রেজাল্ট হয়তো পেয়ে যাবো। দেখুন আমরা কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে গেছি। দেখুন আমাদের টিভির মধ্যে কিন্তু ছবি চলে এসেছে। আশা করি আপনারা এই ধরনের টিভিগুলো ফেলাই দিবেন না। যদি কোনো মেজর সমস্যা হয় তারপরেও এগুলো কিন্তু রিপেয়ার করা যায়। আমরা আপনাদেরকে সেটি রিপেয়ার করে দেখালাম, এবং সৎ মেথড আপনারা কিভাবে কাটবেন সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আমাদের এই চ্যানেলে কিন্তু এভাবে আপনাদেরকে যথেষ্ট পরিমাণের যে এলইডি এবং এলসিডি যে টিভিগুলো রয়েছে এগুলোর রিপেয়ার সংক্রান্ত যথেষ্ট নলেজ আপনাদেরকে প্রদান করার আর চেষ্টা করে যাব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যদিও আমাদের ভিডিওগুলো একটু লং ক্যাটাগরির হয়, তারপরেও আপনাদেরকে কিন্তু যদি আপনারা টেকনিশিয়ানের কাজে শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওগুলো টেনে দেখবেন না, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।